নমস্কার বন্ধুরা, মনিকাজ রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কই মাছের ঝোল কিভাবে তৈরি করতে হয় তার রেসিপি করে দেখাবো। কিন্তু তার আগে বলি, তোমরা যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হলে নিচে দেখবে একটা রেড রঙের সাবস্ক্রাইব বাটন আসবে, সেটা প্রেস করবে। দেখবে একটা বেল চিহ্ন আসবে, সেটা প্রেস করবে। তাহলে সবার প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে কই মাছের ঝোল তৈরি করতে হয় তার রেসিপি। কই মাছের ঝোল তৈরি করতে লাগবে কই মাছ। এখানে আমি কই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি আলু, এখানে আমি নিয়েছি লবণ, ধনে গুঁড়ো, আদা জিরা বাটা, লঙ্কার গুঁড়ো, টমেটো, হলুদ এবং তেল তো অবশ্যই লাগবে। প্রথমে আমি মাছগুলোর মধ্যে একটু লবণ, একটু হলুদ আমি মাখিয়ে নেব। লবণ এবং হলুদ কই মাছের মধ্যে আমি মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কই মাছগুলো দিয়ে দেব। আমি কই মাছগুলো এবারে ভেজে নেব। কই মাছটা একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টে দেব। কই মাছের এই পাতলা ঝোলটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। এবারে আমি আর একটা পিঠও এরকম ভাবেই আমি ভেজে নেব। কই মাছটা আমার আর একটা পিঠও ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো নামিয়ে নেব এবং বাদ বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। কই মাছগুলো আমি সব এরকম ভাবে ভেজে নিয়েছি। এবারে কড়াইয়ে এই তেলের মধ্যেই আমি আলু ভেজে নেব। আমি প্রথমে একটা তেজপাতা আর গোটা জিরে আমি দিয়ে দেব। এবারে আলুগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব। একটু হলুদ আমি দিয়ে দিলাম, একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে আমি নেড়ে নেব। এবারে আলুগুলো আমি একটু ভেজে নেব। আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আদা আর জিরে বাটাটা দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেব। একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দেব কষানোর জন্য। একটু লবণ এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য। লঙ্কার গুঁড়ো আমি স্বাদ মতো দিয়ে দেব। আমি এবারে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে আমি মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো সমস্ত আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে টমেটো যেটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। এক মিনিট মতো আমি এরকম ভাবেই নাড়াচাড়া করব।
দেবো। যে যেরকম ঝোল খাবে সেরকম বুঝেই জলটা দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেব এবং ফুটে গেলে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আলুগুলোকে বাদবাকি সেদ্ধ করে নেব। ঝোলটা পুরো তৈরি হয়ে গেছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি মাছগুলো, কই মাছগুলো সব ছেড়ে দেব। এবার আমি নেড়ে নিয়ে আবার কমিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নেবার ঠিক আগে আমি এই ধনেপাতা কুচিগুলো দিয়ে দেব, যাতে খেতে আরো ভালো লাগে। ভাত দিয়ে তো এটা খেতে অসাধারণ লাগে। এবারে আমি একটু নেড়ে নেব। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে আমি সার্ভ করে নেব। কই মাছের ঝোলটা পুরো তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এটা সার্ভ করে নিলাম। আমার রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং আমার রান্নার নতুন নতুন রেসিপি জানতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য সকলের থেকে বিদায় নিলাম। নমস্কার।